এসো, কাম হিয়ার, চলে এসো, নেমে এসো, এবারে নেমে এসো, চলে এসো, এসো। মায়ের কথা শুনছো না? তাহলে আমরা ঘুমিয়ে পড়ছি, তুমি বসে থাকো। এসো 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 এসো, উঠে এসো। না, আঙুলে কিচ্ছু নেই, কোনো খাবার নেই আমার, তুমি উঠে এসো। আর মিঠু একদম ঘুমোবার ইচ্ছে নেই মিঠুর। কিন্তু আমাদেরকে তো ঘুমোতে হবে, সকালে উঠতে হবে না? চলে এসো, এসো, কাম হিয়ার, চলে এসো, এসো। আর মিঠু একদম কথা শুনছে না, এসো। আমার গুড বয় বেটা না, এসো। মিঠু আমার গুড বয়, চলে এসো, এসো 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 এসো। দাও হাতটা দাও, হ্যাঁ ওটাতে দাও, এসো ওই পাটা দাও, হ্যাঁ উঠে এসো, এসো। কী হয়েছে? আর ঘুমোবার ইচ্ছে নেই, কিন্তু আমাদেরকে তো ঘুমোতে হবে, সকালে উঠবো না? আজকে উঠতেই চাইছো না, না আর কিচ্ছু খাবার নেই, চলো এবার ঘুমোতে হবে। গুড নাইট মিঠু, গুড নাইট বেটা।